স্বামী পরক্রিয়ায় আসক্ত, শুধুমাত্র বাচ্চা মেয়েটার মুখের দিকে তাকিয়ে সংসার করে যাচ্ছি। ভালোবেসে বিয়ে করেছিলাম আমরা, আমাদের বিবাহিত জীবন খুব সুখে যাচ্ছিল। এরপর আমাদের একটা সুন্দর ফুটফুটে মেয়ে বাচ্চা হয়। একদিন রাতে কেউ আমাকে কিছু ছবি মেসেজ দিয়ে পাঠালো। ছবিগুলো দেখার পর আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। প্রথমে তো আমি বিশ্বাস করতে চাইনি, কিন্তু পরে বিশ্বাস করতে বাধ্য হলাম। তারপর আমি ওকে সবটা দেখালাম, কিন্তু ও সবটা অস্বীকার করলো। দিনের পর দিন আমি ওর ব্যবহারে পরিবর্তন লক্ষ্য করি। কিছুদিন যাওয়ার পর আমার স্বামী সবকিছু স্বীকার করলো এবং বলল, থাকলে থাকো, না থাকলে চলে যেতে পারো। তখন আমার অনেক কান্না পাচ্ছিল এবং আমি পুরোপুরি ভেঙে পড়েছিলাম। যখন বাচ্চাটার মুখের দিকে তাকালাম তখন আরও বেশি কান্না পাচ্ছিল। মনে হচ্ছিল আমার জীবনটা এখানেই শেষ। নিজেকে শেষ করে দিতে চেয়েছি বহুবার, কিন্তু বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে আর সাহস হয়নি। আমার শাশুড়ি আমার স্বামীকে বেশি সাপোর্ট করতো। ভালোবেসে নিজের পছন্দ মতো বিয়ে করেছিলাম, তাই বাবা মার কারো কাছে ফিরে যেতে পারছিলাম না। এভাবে অনেকগুলো দিন কেটে গেল। বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে সব সহ্য করতাম এবং আল্লাহর কাছে কান্না করতাম। এত কিছুর পরও আমার স্বামীর প্রতি ভালোবাসা একটুও কমেনি। ওকে যে আমি বড্ড ভালোবাসি। আমাকে অনেকেই ভিন্ন ভিন্ন ছবি পাঠিয়ে ভিডিও পাঠাতো, আমি দেখতাম আর কান্না করতাম। ওকে কিছু বলতাম না, ধৈর্য ধরতাম, আল্লাহকে ডাকতাম। ও আমার সাথে ভালোভাবে কথা বলে না, আমাকে দেখলে বিরক্ত বোধ করে। আমি আমার বাচ্চাটাকে একাই দেখাশোনা করতাম। বাচ্চার শরীর খারাপ হলে ডাক্তার দেখাতে পর্যন্ত নিয়ে যেত না। বাচ্চাটাকে আদর করে না, কোলেও নেয় না। আমার জীবনের সবথেকে খারাপ সময় যেন পার করেছিলাম। মা বাবাকেও বলতে পারছিলাম না নিজের পছন্দে বিয়ে করেছিলাম তাই। আল্লাহকে শুধু বলতাম আমার বাচ্চাটা কোনো দোষ করেনি, তাহলে কেন ওকে এত সাজা দিচ্ছেন। এরই মধ্যে আমার হাজবেন্ডের তার গার্লফ্রেন্ডের সঙ্গে অনেক ঝামেলা হয়। তারপর একদিন আমার হাজবেন্ড আমার কাছে আসলো এবং আমার পায়ে ধরে কান্নাকাটি করে ক্ষমা চাই। এত কিছুর পরে আমি কেন জানি না তাকে ক্ষমা করে দিলাম। তো খুব ভালোবাসি বলে মতো সব ভুলে আমরা আবার আগের মতো সুখের সংসার করতে রাখলাম, কিন্তু ওর প্রতি বিশ্বাসটা আমার চিরতরে হারিয়ে গেছে। তাই বলছি, কারো বিশ্বাস নিয়ে খেলা করো না। যে তোমাকে এত বেশি ভালোবাসে তাকে আগলে রাখো।